হ্যালো ফ্রেন্ডস, ছায়া স্কুল অফ আর্টের প্রত্যেকটি সদস্য সদস্যাদের আমার পক্ষ থেকে ফ্রেন্ডশিপ ডে অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে এই ভার্চুয়াল জগতে আমার আপনাদের সাথে হয়তো দেখা কথা সেভাবে হয়নি, হয় না, কিন্তু আসুন আজ ফ্রেন্ডশিপ ডেতে আমার পক্ষ থেকে আপনাদের সাথে একটা বন্ধুত্বের মেলবন্ধন হয়ে যাক এবং আমার বন্ধুত্বের হাত আপনাদের সবার দিকে বাড়িয়ে দিলাম। আশা করি আপনারাও আমার এই হাতটি বন্ধুত্বের হাত দিয়ে ধরবেন। ছায়া স্কুল অফ আর্ট এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে শুধুমাত্র সেন্টার হোল্ডার কিংবা স্যার ম্যাডামরাই নয়, এখানে সবার সাথে সবার একটা বন্ধুত্বের সুসম্পর্ক। আমি মনে করি, আমি বিশ্বাস করি, প্রত্যেকটি সম্পর্কের মধ্যে যদি বন্ধুত্বের সম্পর্কটা থাকে তাহলে সেই সম্পর্ক চিরস্থায়ী। আমরা যখন সবাই জন্মগ্রহণ করি তখন আমরা বিভিন্ন আত্মীয়তার নাম পেয়ে যাই জন্মাবার পরেই, কিন্তু যে সম্পর্কটা আমরা নিজেরা তৈরি করি, আমরা মন থেকে তৈরি করি, সেই সম্পর্কটাই হলো বন্ধুত্বের সম্পর্ক। বন্ধু তারাই যারা অতীতে ছিল, আজও আছে এবং ভবিষ্যতেও থাকবে। ছায়া স্কুল অফ আর্টের প্রত্যেকটি সদস্য সদস্যা, আমরা আসুন ছায়া স্কুল অফ আর্টের সাথে বন্ধুত্বের সুসম্পর্কে থাকি এবং আমার আপনার আমাদের সবার ব্যক্তিগত জীবনে যে বন্ধুরা রয়েছে তাদেরকে বন্ধুত্বের বাঁধনে সারা জীবন বাঁচিয়ে রাখি। আমি মনে করি, আমি বিশ্বাস করি আবারও এই বন্ধুত্বের সম্পর্কটাই আমাদের সমস্ত সুখ দুঃখগুলোকে ভাগাভাগি করে নেওয়ার ক্ষেত্রে অনেক অনেক কার্যকরী। আমরা এমন একটা বন্ধু যদি জীবনে পাই যে আমাদের পথপ্রদর্শক, যে আমাদের ঠিক ভুল ধরিয়ে দেয়, তাহলে আমাদের জীবনটা সত্যি ধন্য। আমার কিছু প্রিয় বন্ধু রয়েছে যাদের সবসময় আমি আমার পাশে পাই, আমার বিপদে আপদে, আমার ভালোবাসার দিনে, আমার আনন্দের দিনে তাদেরকে ছাড়া আমি কিছু বুঝি না এবং তারাও আমাকে ছাড়া বুঝে না। আমি চাইবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করব সেই বন্ধুত্বগুলো যেন অটুট থাকে। আপনারাও আশীর্বাদ করবেন। সবার জন্য সবাই শুভকামনা করি, যার যত বন্ধু আছে প্রত্যেকটি বন্ধু একে অপরের সাথে যেন বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ থাকে। এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ছে বন্ধুত্বের এই শুভ দিনে, এই গানটা আপনারা সবাই জানেন, আসুন একটু গেয়ে উঠি। ইয়ে দোস্তি হমনে হি তোড়েঙ্গে তোড়েঙ্গে দম মগর তেরা সাথ না ছোড়েঙ্গে তেরা সাথ না ছোড়েঙ্গে তেরা সাথ না ছোড়েঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলি, সবাই বন্ধুর সাথে বন্ধুত্ব নিয়ে থাকুন চিরকাল চিরজীবন, বন্ধুত্ব অটুট থাকুক। ধন্যবাদ।